আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি তানভীর তালুকদার। স্বাগতম আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ কিউট বার্ডস। বিশাল বড় সাপ। আচ্ছা, পাখির ঘরে এসে আজ এই বিষাক্ত সাপের মুখোমুখি হই। আমার ছোটবেলা থেকেই সাপ মারার অনেক অভ্যাস রয়েছে, তাই আমি অতটা ভয় পাইনি। হাতের কাছে একটা লাঠি ছিল, ওই লাঠিটা দিয়ে সাপটাকে মেরে ফেলেছি। এই পেয়ারটা আমার প্রথম বাজরিগার পাখি। এই জোড়া দিয়েই আমার পাখি পালন শুরু। এগুলো সব আমার ঘরের বাচ্চা।
Bye.